এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে একটা নতুন ভিডিও নিয়ে আসলাম আপনাদের সামনে। আমি বেশ কিছুদিন ধরে আমার বাসার জন্য কিছু লাক্সারি টাইপের ফ্যান চাচ্ছিলাম, যেগুলো রিমোট কন্ট্রোল সহ এলইডি লাইট। তো এগুলো আমি অনেক খুঁজলাম, বাট অনেক খোঁজার পর একটা দোকান পেলাম বগুড়াতে, যেখানে অনেক টাইপের আমি যেরকম চাচ্ছিলাম মোটামুটি ওগুলো ছিল। তো এখানে অনেকগুলো ক্যাটালগ আছে, ক্যাটালগ দেখে আপনারা অর্ডার করতে পারবেন। প্লাস এখানে মোটামুটি ভালো রকমের আছে, যেগুলো আমি যাচ্ছিলাম আর কি। ইনি হলো শপের ওনার, ইনার কাছে বেশ অনেক রকমের ফ্যান আছে। তো ওনার কাছ থেকে আমরা শুনি ওনার কাছে কি ধরনের ফ্যান আছে। তো আপনি একটু বলেন ভিউয়ারদের উদ্দেশ্যে আপনার কাছে কেমন কি ধরনের ফ্যান আছে। আসলে সত্য কথা বলতে আমরা যে ফ্যানগুলো নিয়ে আসছি এটা বাংলাদেশে ঢাকা চিটাগাং পরপরই আমরা বগুড়াতে সর্বপ্রথম আমরাই দিয়েছিলাম ফ্যানগুলো কিন্তু প্রত্যেকটা ফ্যানই আমাদের লাক্সারি ফ্যান। এখানে বিভিন্ন ব্র্যান্ডের আমরা ফ্যান সেল করে থাকি, যেমন হ্যাভেলস ইন্ডিয়ান বিখ্যাত ব্র্যান্ড, পাশাপাশি ডোমিনাস আছে, কোরিয়ান কোম্পানি আছে, কৈতান আছে, উষা আছে, সব প্রোডাক্টই আসলে লাক্সারি প্রোডাক্ট। উত্তরবঙ্গের মধ্যে আমরাই ফার্স্ট সর্বপ্রথম নিয়ে এসেছি। লাক্সারি আইটেমগুলোতে সুবিধা কি? সুবিধা বলতে আমাদের এখানে মানে সাউন্ডলেস ফ্যান আছে, পাশাপাশি সাউন্ডলেস বলতে আমি বোঝাচ্ছি যেটা ফাইবারের পাকা, যেটা আমাদের অন্য অন্য ফ্যানে এই ধরনের পাকা নাই। হ্যাভেলসের আমাদের আছে স্টিল ইয়ার ফ্যান, এটা হলো ফাইবারের পাকা, রিমোট কন্ট্রোল সহ আর কি। আর আদার্স ফ্যানগুলো হলো অ্যালুমিনিয়াম পাতা। এবং আচ্ছা, আপনি একটু দেখাবেন আমাদেরকে আপনার কাছে কি কি টাইপের ফ্যান আছে। হ্যাঁ, আমি এই মুহূর্তে একটু যেগুলো আছে আপনি একটু আমাদেরকে দেখাবেন। এটা হলো হ্যাভেলস কোম্পানি ফ্যান, এটা হলো স্টিল চেয়ার পর সাউন্ডলেস ফ্যান এবং কালারফুল ফ্যান এবং লাইটিং ফ্যান রিমোট সহ। আচ্ছা, এটার মাঝ কোথায় লাইট জ্বলবে? মাঝখানে এখানে লাইট জ্বলবে। এটা পুরোটাই আলো হবে তাই না? এটা কি কালার আলো হবে? এটা হলো সাদা এবং আপনার অন কালার। আচ্ছা, আর এটার পাখাটা কিসের? পাখাটা হলো এটা ফাইবারের পাখা। ফাইবার পাখা। এটা কত ইঞ্চি পাখা আছে? এটা আপনার 1300 mm, 1320 mm। আর তারপর এটা হলো আরেকটা আপনার ফ্যান, এটা হলো হ্যাভেলস এর ফ্যান। এটা আপনার হলো আরবান ফ্যান, 4 ব্লেড অ্যান্টিক পাকা আর কি। আর মডেলটা আপনার অ্যান্টিক কালার, পাশাপাশি আপনার লাইটিং রিমোট। আচ্ছা, ওটা যে হোয়াইট কালারটা ওটাতে আলো জ্বলবে তাই না? হ্যাঁ, এটাতে সাইড দিয়ে সাদা কালার আলো জ্বলবে। এটা কি রিমোট কন্ট্রোল তো তাই না এগুলো? এটা রিমোট কন্ট্রোল ফ্যান। এটা তিনটা মডেল আছে, তিনটা কালার আর কি। হ্যাঁ, তিনটা কালার আছে। কি কি কালার? এটা ব্ল্যাক আছে, অ্যান্টিক আছে, আর একটা নিকেল ব্রাশ আছে। আচ্ছা, নিকেল ব্রাশ। এগুলোর প্রাইসটা কেমন? এটা পড়বে আপনার 16500 টাকা। 16500। আর এই হোয়াইটটা যেটা দেখালেন এর আগে? পড়বে 15500 টাকা। 15500 টাকা। আচ্ছা, উপর দিকে আমরা আরো কিছু ফ্যান দেখতে পাচ্ছি। একটু এটা একটু ম্যাট টাইপের। ম্যাট, এটা হ্যাভেলস এর একটা ফ্যান। এটা হ্যাভেলস এর একটা ফ্যান না? জি। এটা কি কি কালার আছে? এটা আপনার তিনটা কালার আছে, এটা হোয়াইট আছে, পাশাপাশি আপনার মানে মেইন সবগুলো পাখাই মোটামুটি ব্ল্যাক, হোয়াইট আর একটু অ্যান্টিক টাইপের কালার তাই না? অ্যান্টিক টাইপ, ইয়েস। আচ্ছা, অনেকে আবার ওই যে গোল্ডেন কালার চায়, এজন্য গোল্ডেন কালার ফ্যানও अवेलेबल। এই লাক্সারিয়াস একটা প্রোডাক্ট আছে গোল্ডেন কালার। আচ্ছা, এটা হ্যাভেলস এর। এগুলো কি রিমোট কন্ট্রোল উপরের গুলো? না, এগুলো রিমোট না, এগুলো হলো রিমোট ছাড়া এমনি সুইচ অন করা। একটা গ্রে কালার দেখতে পাচ্ছি, এটা কি ধরনের ফ্যান? এটা আপনার বাজাজ কোম্পানির ফ্যান। আচ্ছা, এটা আপনার আমরা বলি হুইলের মতো দেখতে, চাকার মতো। হ্যাঁ, চাকার মতো দেখতে। এটা দুইটা ডিজাইন আছে আমার কাছে। আচ্ছা, এটার প্রাইস কেমন? আপনার 5500 টাকা। 5500 টাকা। অল্প পরিমাণ। আচ্ছা আচ্ছা, মানে রিজনেবলের মধ্যেও আছে কিছু ফ্যান, আবার লাক্সারি থেকে লাক্সারিও আছে। উষা কোম্পানি। এটা উষা কোম্পানি। অনেক সুন্দর ফ্যান। এটা 4 ব্লেড, 4 পাখা। পাকা। আচ্ছা, এটা প্রাইস পড়বে আপনার 13500 টাকা।
আচ্ছা ঠিক আছে, একটা ব্ল্যাক কালার আছে, এটা উষার ব্র্যান্ড। উষা। আর তারপর হোয়াইটটা এটা হলো হ্যাভেলস কোম্পানি। হ্যাভেলস কোম্পানি। এগুলো 3 পাখা না? এটা 4 পাখা। হোয়াইটটা 4 পাখা। এটা 3টা কালার হয়। 3টা কালার, জি। ব্ল্যাক, হোয়াইট, অ্যান্টিক আর কি? এটা হলো বেগুনির মতো। একটা বেগুনির মতো একটু কালার আছে। আচ্ছা, এটা একটু মনে হয় নতুন আসছে তাই না? এটা নতুন বলতে এই ফ্যান নাই আর কি, বলতে গেলে আমরাই নিয়ে আসছি। এটা আপনার 2 পাখা বিশিষ্ট ফ্যান। 2 পাখা। এটা পাকিস্তানি ফ্যান। এটা হলো পাখাটা মনে হচ্ছে একটু উডের টাইপের। হ্যাঁ, উডের টাইপের। আর তাই না? এটা কি ফাইবার? ফাইবারও একটু বোঝা যায় না? হ্যাঁ। আচ্ছা, এটা 2 পাখা। 2 পাখা। এটা কি রিমোট কন্ট্রোল না, নাকি? এটা রিমোট ছাড়াই চলে। রিমোট ছাড়াই 2 পাখা। এগুলো তো সাউন্ডলেস সব। হ্যাঁ, সাউন্ডলেস। আচ্ছা, আবার ছোটও আছে কিছু, অনেক সময় ছোট বেডরুম থাকে বা কিচেনের জন্য। আর এই হোয়াইট গুলো একটু সুন্দর। হ্যাঁ, এটা নতুন আসছে মনে হচ্ছে। এটা অনেক গর্জিয়াস ফ্যান। হ্যাঁ, এটা প্রাইস আপনার 7,000 টাকা। 7,000 টাকা। এটার পাশে হোয়াইট, এই হোয়াইট আর সিলভার কালারটাও সুন্দর। এটা ওরিয়েন্ট কোম্পানি। ওরিয়েন্ট কোম্পানি। তার পাশেরটা রোজ গোল্ড, হ্যাভেলস কোম্পানি। আচ্ছা, এগুলা কয় পাখা? 3 পাখা। এটা 3 পাখা। এটা সম্পূর্ণ 3 পাখা। আচ্ছা, 3 পাখা। তার পাশে আরো ছোট আছে। এটা ছোটগুলা একদম ছোট। এটা কত ইঞ্চি? এটা আপনার 24 ইঞ্চি। তারপর এটাও একটা লাক্সারি একটা আইটেম মনে হচ্ছে, রোজ গোল্ড কালার। তারপর এই যে একটু ডিফারেন্ট টাইপের শেপ এই পাখাটার। চেরি কালার। হ্যাঁ, চেরি কালার, আর সাথে হলো রোজ গোল্ড টাইপের কালার। গোল্ডেন চেরি। আচ্ছা, এটা অনেক সুন্দর ফ্যান। এটা অ্যান্টিসার আর্ট হ্যাভেলস। গর্জিয়াস টাইপের ফ্যান। এটা আছে 6 পাখা। হ্যাঁ, 6 পাখা। এটা 6 পাখা। কোম্পানির নেম। এটা 6 পাখা করে। এটা 2টা কালার হয়ে থাকে, একটা ম্যাট কালার, একটা লাল। আচ্ছা, এগুলো সব রিমোট কন্ট্রোল ফ্যান। কন্ট্রোল ফ্যান। আর এই যে এটা হ্যাভেলসের ফ্যান, এটা দেখলাম আমরা একটু আগে। এগুলো সবই মোটামুটি লাক্সারি যেগুলো। নিয়ে আসছে 8 পাখা। অক্টেট। হ্যাভেলস অক্টেট। এটাও আপনার রিমোট সহ। হ্যাঁ, এটা আমরা দেখলাম লাইট সহ। আচ্ছা, তাহলে আমরা একটু ওই ঝাড়বাতি সহ যেটা, ওটা একটু খুলে দেখি। আচ্ছা, যেটা আমরা দেখলাম এই ঝাড়বাতি সহকারে যে ফ্যানটা ছিল, এটার বডিটা এইরকম। এই যে উনি বের করে দেখাচ্ছে এটার বডিটা আর কি। এটা কি মেটালের নাকি? এটা মেটালের। আচ্ছা, ও এটার নিচ দিয়ে থাকবে না? এটার নিচেই লাইট থাকবে। আচ্ছা, এখানে কয়টা? 4টা লাইট আছে না? 4টা লাইট। এখানে 4টা লাইট বসবে এই যে এগুলো দিয়ে, কাচের। আচ্ছা, আর এটা হলো এটার পাখাটা কিসের? অ্যালুমিনিয়ামের পাখা। এটা কত ইঞ্চি পাখাটা? এটা আপনার 52 ইঞ্চি। পাখাটা 52 ইঞ্চি। এটা কয় পাখা? 4 পাখা। এটা 4 পাখা আছে, 5 পাখা আছে। আচ্ছা, 4 পাখা 5 পাখা, কিন্তু লাইট হলো 4টা। আচ্ছা, এটা লুকসটা একটু দেখি। এটা হলো এরকম লাগানোর পর সেম এরকম আর কি হবে। তো এটার প্রাইসটা কত? 4 ব্লেড 14,500 আর 5 ব্লেড হলে 15,500। আপনি আপনার ঠিকানাটা আর কিভাবে আপনার সাথে যোগাযোগ করবে একটু বলে দেন। যোগাযোগ করার সহজ উপায় হলো আমাদের বগুড়া 7 মাথায় সরাসরি এসে নামে মেইন রোডের অপোজিটেই আপনার গহর প্লাজা। আচ্ছা, গহর প্লাজা দোতলায় আমাদের শোরুমটা পাবেন। এটার নামটা একটু বলে দেন। এটা D&N কর্পোরেশন। এটা ওনার আরেকটা শপ। এখানে ইলেকট্রিক সুইচ, কিচেন হুড, গ্যাস বার্নার সহ আরও অনেক আইটেম আছে। এগুলো হলো নিউ বার্নার এসেছে। এটা অটো ফোল্ড করা যায়। এটার ভিতরে কোনো ময়লা হলে এটা রান্না করার পরে ইজিলি ক্লিন করা যায়। এটা পুরোটা মার্বেলের। আর এটার মধ্যে 2টা কালার আছে, একটা মার্বেলের, একটা এসএসের। আর ওনার কাছে 2 ধরনের কিচেন হুড আছে। একটা অ্যারিস্টন ব্র্যান্ডের, এটা হলো সেন্সরের মাধ্যমে অটোমেটিক কাজ হবে অন অফ। আর একটা আছে রিস্কো ব্র্যান্ডের, এটা আপনার 23,500। 23,500। আর এটা সেন্সর, এটা আপনার 26,500। 26,500। তো ওনার কাছে যা যা আইটেম ছিল আমি মোটামুটি আপনাদেরকে দেখিয়ে ফেললাম। তো আরও অনেক কিছু আছে, আপনারা এখানে এসে দেখতে পারেন। আর আপনারা যদি এখানে এসে এই ভিডিও দেখে ওনাকে বলেন, উনি অবশ্যই আপনাদেরকে কিছু ডিসকাউন্ট করে দিবে। তো আশা করি সবার ভালো লাগবে ভিডিওটি। তো যাদের ভালো লাগবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর ওনার শপেও অবশ্যই আসবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।